নমস্কার। শ্রী শ্রী ব্রহ্ম বৈবর্ত পুরাণ গণেশ খণ্ড প্রথম অধ্যায় হর পার্বতীর সম্ভোগ ভঙ্গ, শঙ্করের নিকট পার্বতীর খেদ ইত্যাদি। নারায়ণে নমি আমি নমি নরোত্তমে, প্রণতি জানাই নরে উত্তমে অধমে। বাগবাদিনী বিনা পানি পুস্তকধারিণী, সরস্বতী পদে নমি সুবিদ্যাদায়িনী। প্রণাম সহিত করি জয় উচ্চারণ, জয় দেবী জয় দেব নিত্য সনাতন। সর্বজ্ঞ নির্মল শান্ত শঙ্খ চক্রধর, প্রভু তিনি বিভু তিনি জগৎ ঈশ্বর। নবীন নিরদ্শ্যাম তনু কান্তিময়, গোলক ঈশ্বর দেব জয় তব জয়। প্রণতি জানাই প্রভু কৃষ্ণ নারায়ণ, ব্রহ্মাণ্ডের অধিপতি অধম তারণ। দেবদেবী নরনারী জগতের পতি, প্রণাম করিবে সবে ভক্তি ভরে অতি। তারপর পুরাণাদি করিবে কীর্তন, সর্বপাপ দূরে যাবে শুদ্ধ হবে মন। নৈমিষ আশ্রমে যবে তাপস নিকর, শৌনকাদি কহে তবে সৌতির গোচর। মহাজ্ঞানী তুমি মুনি এ জগৎ মাঝে, তোমার কৃপায় চিত্তে আনন্দ বিরাজে। তত্ত্বজ্ঞান আদি করি সৃষ্টির কারণ, সকলই বলিলে প্রভু কৃষ্ণ পরায়ণ। ব্রহ্মখণ্ডের কথা আরম্ভ করিয়া, প্রকৃতি খণ্ডের কথা গিয়াছ কহিয়া। যেভাবে নারদ মুনি বদরিকা বনে, নারায়ণ পাশে থাকে ভক্তিযুক্ত মনে। শুনিল কাহিনী কত কৃষ্ণের কৃপায়, সব কিছু ব্যাখ্যা করি বলিলে আমায়। আশা তৃপ্ত নহে কিন্তু তথাপি মেদে মোদের, আরও বলো শুনি কথা কৃষ্ণ নারদের। শৌনকাদি মুনি কথা শুনি সৌতিকণ, অবধান হয়ে শুন অন্য বিবরণ। নারদ কহিলা প্রভু তুমি কৃপাময়, কহিলে আমার কাছে সকল বিষয়। প্রকৃতি খণ্ডের কথা অমৃত সমান, গণেশের জন্ম কথা কহ ভগবান। কিরূপে জনম লয় দেব গণপতি, কৃপা করি কৃপাময় কহ মোর প্রতি। কিরূপে সন্তান লাভ করেন পার্বতী, জানিতে বাসনা মোর হইয়াছে অতি। কোন দেব অংশজাত গণেশ চিমান, সবিস্তারে মোরে আজ কহ ভগবান। অযৌনি সম্ভূত কিংবা যৌনিজাত যিনি, কৃপা করি কহ সেই অপূর্ব কাহিনী। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর বিদ্যমান যদি, অগ্রে তার পূজা কেন হয় নিরবধি। একদন্ত গজানন কেন লম্বোদর, কহ সেই অপরূপ কথা মনোহর। নারায়ণ কহিলেন নারদ সুমতি, গণেশ জনম কথা সুমধুর অতি। বিস্তারিত ভাবে সব করিব কীর্তন, কর্ণ সূক্ষ্মর তাহা মঙ্গল কারণ। সর্বপাপ ক্ষয়কারী অপূর্ব আখ্যান, কর্মপাশ ছেদ করে মোক্ষ করে দান। জীবগণ মুক্তি লভে শাস্ত্রের বিধান, গণেশ খণ্ডের কথা অমৃত সমান। ধৈর্য ধরি শুন মুনি অপূর্ব কাহিনী, যে ভাবেতে গণপতি জন্মে মহামুনি। দেবতা সকল যবে নিপীড়িত হয়, দৈত্য বিনাশের তরে দেবীর উদয়। যত দৈত্য গণে দেবী করিয়া সংহার, দক্ষ প্রজাপতি ঘরে জন্মিলা আবার। সতীরূপে সুপ্রসিদ্ধা হইলেন তিনি, অপরূপ রূপ তার ভুবন মোহিনী। শিবহস্তে দক্ষ রাজা সমর্পিল তারে, শিবের ঘরণী সতী বিদিত সংসারে। অহংকারে মত্ত হয়ে দক্ষ ভাবে মনে, শিব হইতে পূজনীয় শ্বশুর কারণে। এতেক ভাবিয়া মনে সংকল্প করিল, শিবের বিহনে যজ্ঞ দক্ষ আরম্ভিল। ত্রিভুবন নিমন্ত্রিত হলো এক ঠাই,
বাকি শুধু রহিলেন জগৎ গোসাই। দৈব দৈত্য যক্ষ রক্ষ যেখানে যে আছে, সকলই আসিল যজ্ঞে দক্ষের সকাশে। সতীর 27 বোন কৃত্তিকাদি তারা, আসিল তাহারা যজ্ঞে পেয়ে পিতৃসারা। শিবহীন যজ্ঞ সেথা অনুষ্ঠিত হয়, খেদিয়া অনেকে মানে বিষম বিস্ময়। সেই কথা ক্রমে যায় সতীর শ্রবণে, বিরাট সে যজ্ঞ হয় পিতার ভবনে। শিবের নাহিক সেথা কোনো নিমন্ত্রণ, বুঝিতে না পারে সতী তাহার কারণ। পিতৃগৃহ কথা মনে করিয়া চিন্তন, দহিতে লাগিল ক্রমে পার্বতীর মন। অভিমানে ক্ষণকাল মৌনী হয়ে রয়, তথাপি তাহার মন শান্ত নাহি হয়। ভাবিল নিশ্চয় আছে সকল কন্যার, পিতৃগৃহে গমনের ন্যায় অধিকার। এই ভাবি দাক্ষায়ণী বলিল শঙ্করে, পিতৃগৃহে যাব আমি না ফিরাও মরে। শঙ্কর ধ্যানেতে তবে সকলই জানিল, পিতৃগৃহ গমনেতে নিষেধ করিল। ক্রোধ না মানে সতী দেখিয়া শঙ্কর, পাঠালেন পার্বতীরে সহ অনুচর। আনন্দিত হয়ে সতী পিতৃগৃহে যায়, দেখিল বিরাট যজ্ঞ চলিছে সেথায়। সতীরে দেখিয়া দক্ষ হৃষ্ট হয় মনে, শিবনিন্দা আরম্ভিল তবু অকারণে। ভূতসহ করে বাস ভূতের দেবতা, পরিচয় নাহি কোনো নাহি পিতা মাতা। গুণের বালাই নাই কপালে আগুন, পরিধানে বাঘ ছাল সিদ্ধিতে নিপুণ। আচার বিচার নাই বিধি নাহি মানে, কি আছে কপালে তার বিধি নাহি জানে। পঞ্চমুখে করে শিব ভূতের কীর্তন, বৃদ্ধ তবু দেহে নাহি জরার লক্ষণ। এইভাবে যদি দক্ষ নিন্দিল শিবেরে, যোগাসনে বসে সতী দেহ তেজিবারে। শুনিতে পতির নিন্দা সতী নাহি পারে, অভিশাপ নাহি দেয় আপন পিতারে। নবদ্বার রোধ করি মহাদেবী সতী, ত্যাজিলা আপন প্রাণ পিতার সংহতি। ত্রিভুবনে উঠে তবে ক্রন্দনের রোল, বিকুদ্ধ সাগরে যেন উঠিল কল্লোল। ভূত প্রেতগণ মিলি যজ্ঞ পশু করে, সংবাদ পাইয়া শিব আসিল সত্তরে। সতীহারা শিব হয় উন্মাদের প্রায়, সতীর সে মরা দেহ কাঁধে লয়ে যায়। নারায়ণ সুদর্শন লইয়া তখন, খণ্ড খণ্ড করি দেহ করেন কীর্তন। যেই স্থানে সতীর দেহ পড়িল ভূমিতে, মহাপীঠস্থান বলি বিদিত জগতে। প্রতির নিন্দায় দেবী ত্যাজি কলেবর, মেনকা দেবীর গর্ভে জন্মে অতপর। শৈলরাজ হিমালয় অতিরিষ্ট মন, শঙ্করের নিজ কন্যা করে সমর্পণ। পার্বতীরে লোভী শিব প্রফুল্ল বদনে, প্রস্থান করিলা পরে একান্ত নির্জনে। পুষ্পোদ্যানে শয্যা এক করিয়া রচন, পার্বতীর সহশিব করেন রমণ। উভয়েতে দৈবমান সহস্র বৎসর, সুখেতে বিহার করে প্রফুল্ল অন্তর। পার্বতীর অঙ্গ স্পর্শে শিব কামাতুর, দিবারাত্র শুভ্র করিলা প্রচুর। কোকিলের কুহুরবে নিনাদিত বন, কুসুমে কুসুমে জাগে ভ্রমর গুঞ্জন। হংস হংসী কেলি করে সুখে সরোবরে, মৃদুমন্দ বায়ু সেথা বহিছে মন্থরে। সেই রমণীর স্থানে শঙ্কর পার্বতী, সুরত করিছে সদা হৃষ্ট চিত্তে অতি। শঙ্কর পার্বতী প্রেম কে পারে বর্ণিতে, কত ভাবে করে কেলি বিভিন্ন ভাবেতে। কখন দুজনে বসি থাকে মুখোমুখি, আবেশে নিমগ্ন দোহে পরস্পরে দেখি। কখনো তুলিয়া ফুল গাথয়ে মালিকা, কখনো অলক্ত পরে পায়েতে বালিকা। কখনো করেন দেহ চন্দনে লেপন, গল দেশে কবুহার করেন ধারণ। কখন করবি বাঁধে কখনো খসায়, কত যে প্রেমের রীতি কহন না যায়।
কখন পর্বেতে কেলি করে পঞ্চানন, কখন উভয়েতে চলে নির্জন কারণ। কভুনা পার্বতী যায় দ্রুততর উদ্গতি, পশ্চাতে ধাইল শিব পার্বতীর অতি। উভয়ে বিহার করে আনন্দিত মনে, জগৎ সংসার কিছু না পড়ে নয়নে। কামদেব অনুক্ষণ পিছু পিছু ফিরে, সুযোগ বুঝিয়া দোহে বিধে পুষ্পস্বরে। রতিরসে মগ্ন থাকে পার্বতী শঙ্কর, এই রূপে কেটে যায় সহস্র বৎসর। নাহি ক্লান্তি নাহি শ্রান্তি দোহে মগ্নকারে কামে, না জানে কি ঘটিতেছে স্বীয় স্বর্গাধামে। কত শত বর্ষ আছে যায়, না যায় কখন, শঙ্কর তথাপি রহে দোহার অন্তর। এদিকেতে বসুমতী কাপে খরখর, হেরি তাহাদের এই সুরত উৎসব। চিন্তাকুল হইলেন দেবতারা সব, নারায়ণ সমীপেতে করিয়া গমন। প্রণাম করিয়া সব করে নিবেদন। ব্রহ্মা কহে শুনো শুনো দেবনারায়ণ, বহু বর্ষ আসে শিব সুরেতে মগন। অন্য কোনো কার্যে তার মন নাহি আর, কি হইবে কহ দেব দয়া অবতার। নারায়ণ কহিলেন শোনো প্রজাপতি, কহিব উপায় এক সুগোপন অতি। পার্বতীর গর্ভে যদি শিবতেজ পরে, অবশ্য জন্মিবে পুত্র দেবীর জঠরে। সুরাসুর বিমর্দক সেই পুত্র হবে, তাহার ভয়েতে সবে শশব্যস্ত রবে। শিবতেজ হয়ে নাহে ভূমিতে পতন, তাহার উপায় সবে কর দেবগণ। নারায়ণ কথা শুনি যত দেবগণ, নর্মদা নদীর তীরে করিলা গমন। ব্রহ্মা আপনার গৃহে করিলা প্রস্থান, শিব ভয়ে দেবগণ হল কম্পমান। ভয়েতে কাতর সবে গুজ্জাদার মুখে, শিবরতি ভঙ্গ না করা সাহস না হয়। অনন্তর ইন্দ্রদেব গিয়া তার পাশে, ফিরাইয়া নিজ মুখ শিবের সম্ভাসে। শুনো শুনো যোগীরা শুনো ভগবান, জগৎ ঈশ্বর তুমি জগৎ কারণ। ভক্ত ভয় দূর করে বিপদ ভঞ্জন, কোন কাজ করিতেছ কহ সনাতন। এত বলি ইন্দ্রদেব করিলা প্রস্থান, অনন্তর সূর্যদেব সেই স্থানে যান। ভয়ে ভয়ে কহে সূর্য যুক্তি করি ক্ষয়, কোন কার্য করিতেছ জগৎ ঈশ্বর। সুরশ্রেষ্ঠ মহাভাগা কি করিব আর, বারবার যে উপায় বারবার আপনারে করি নমস্কার। এত বলি সূর্যদেব করে পলায়ন, সেই স্থানে চন্দ্র আসি করিলা গমন। শুনো শুনো ত্রিলোচন ত্রিলোক ঈশ্বর, কোন কর্ম করিতেছ হে ভোলা শঙ্কর। যাহা অভিলাষ কর তাহা সিদ্ধ হয়, নমস্কার করি তোমা সকল সময়। এত বলি চন্দ্রদেব করিলা প্রস্থান, অনন্তরে বায়ুদেব ছাড়ে দ্বার দেশে যান। বায়ু কহে শোনো শোনো জগতের নাথ, ভক্তি ভরে তব পায় করি প্রাণীপাত। জগতের বন্ধু তুমি কি করিছ আজ, চতুর্বর্গ ফলদাতা তুমি যোগীরাজ। এই রূপে দেবগণ করিলেন স্তব, দুপণ্ডিত মহেশ্বর শুনিলেন সব। রাতিক্রিয়া পরিবারে অভিলাষী হন, পার্বতীর ভয়ে তনু ব্যাকুলিত হন। স্তবস্তুতি পুনরায় করে দেবগণ, পার্বতীরে মহাদেব তেজিলা তখন। ত্রস্তভাবে শিব যে উঠিলা শক্তিরে, শঙ্করের বীর্যরাশি পড়িল ভূমিতে। পুত্র এক জন্মলোভে সেই বীর্য হতে, কার্তিকেয় নাম হয় বিখ্যাত জগতে। রতি পরিহার করি ভোলা মহেশ্বর, সন্মুখেতে দেবগণ দেশে অনন্তর। হেরিয়া দেবতাগণ কহে ত্রিলোচন, শীঘ্র শীঘ্র দেবগণ করে পলায়ন। পার্বতীর ভয়ে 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 সবে পলায়ন করে, মহাদেব রহিলেন কম্পিত অন্তরে। শয্যা হতে দুর্গা দেবী করিয়া উত্থান, সন্মুখেতে দেবগণ দেখিতে না পান।
রোষ ভরে অতঃপর কহেন পার্বতী, অভিশাপ দিব আমি দেবগণ প্রতি। সতী মুখে হেন বাক্য করিয়া শ্রবণ, মধুর বচনে শিব কহেন তখন, শুনো শুনো প্রিয়তমে, শুনো গো পার্বতী, তুমি ধন্যা মনোহরা অতি রূপবতী। মম প্রাণ অধিষ্ঠাত্রী তুমি প্রাণেশ্বরী, মোর প্রতি সুপ্রসন্না হও কৃপা করি। তোমার সংযোগে হয় শিব মোর নাম, তোমা ছাড়া সব তুল্য হয় অবিরাম। পরমা প্রকৃতি তুমি, আমাদের কেন বলতেছ, পরমা প্রকৃতি তুমি, বুদ্ধি দয়া ক্ষমা, তুষ্টি পুষ্টি শান্তি তুমি, তুমি মনোরমা। ক্ষুধা ছায়া নিদ্রা তুমি, সবার আধার, মম প্রতি কোত তুমি কর পরিহার। রোষ ভরে কেন কর অশ্রু বিসর্জন, সংবরণ কর প্রিয়ে তোমার রোদন। তুমি তো সাম্রাজ্য নয় জগৎ তারিণী, ভক্ত বৎসলা অতি তুমি নারায়ণী। মহাশের বাক্য শুনি মন দুঃখে অতি, মধুর বচনে তারে কহিলা পার্বতী। শুনো শুনো মহাদেব তুমি আত্মারাম, সর্বদেহে অবস্থিত তুমি পুণ্যকাম। পরিপূর্ণ জ্ঞান তব জানি অনিবার, সকলের স্তন্যবায়ী সকলের অন্তর্যামী কি কহিব আর। যে কথা গোপন করে নারী সমুদয়, নিজ মুখে সেই কথা করি মহাশয়। সম্ভোগ না শেষ হতে রতি ভঙ্গ হলে, অতি দুঃখ ভোগ করে রমণী সকলে। সঙ্গম ভঙ্গেতে নারী অতি দুঃখ পায়, কৃষ্ণ পক্ষ চণ্ড সম হয় ক্ষীণকায়। চিন্তার জর মানবের ক্ষয়ের কারণ, পাইলাম দুঃখ অতি শুনো পঞ্চানন। রতিভঙ্গ দুঃখে আমি অতীব কাতর, করিল বীর্য আর গার্তের ভিতর। মোর প্রাণেশ্বর তুমি মোর পতি, তোমার দ্বারা পুত্র লাভ না হলো সম্প্রীতি। পুত্রহীন রমণীর নিষ্ফল জীবন, উচ্চ বংশজাত পুত্র সুখের কারণ। সুপুত্র স্বামীর অংশ বংশদীপ তার, স্কুলের দহনকারী পুত্র কুলাঙ্গার। শুনো শুনো যোগীরাজ পায় অতি ক্লেশ, কিরূপে সুপুত্র পাব দাও উপদেশ। না, তপস্যার ফলদাতা তুমি মহেশ্বর, পরম ঈশ্বর তুমি করুণা সাগর। এই কথা বলি দেবী করিলা রোদন, মৃদু হাস্যে মহেশ্বর করিলা তখন। তুমি তো জগৎ মাতা ত্রিলোক ধারিণী, সামান্য কারণে কান্না দোষ পাইনি মনে গণি। কহিব তোমার আমি অতি গুহ্য কথা, ধাতে পাইবে পুত্র না পাইবে অন্যথা। কহিব তোমায় আমি অতি গুহ্য কথা, যাহাতে পাইবে পুত্র না হবে অন্যথা। যে ব্রত পালিতে আমি বলিব তোমায়, কায়মনে আচরণ করো তুমি তাই। শুনিয়া শঙ্কর বাক্য পার্বতী তখন, শান্ত চিত্তে সব কথা করেন শ্রবণ। বৈবর্ত পুরাণ কথা অমৃত সমান, যেই জন শোনে সেই অতি পুণ্যবান। ইতি গণেশ খণ্ডে প্রথম অধ্যায় সমাপ্ত। ধন্যবাদ।